হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়ত আমাদের প্রয়াস আপনাকে নতুন কিছু উপহার দেওয়া। তাই আজও নতুন কিছু নিয়ে হাজির হলাম। প্রকৃতিকে ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া শক্ত। প্রাচীন ইতিহাস চর্চা করলে দেখা যায় যে সভ্যতা সবুজ ধ্বংস করেছিল প্রকৃতি তাদের ক্ষমা করেনি। প্রকৃতির কাছ থেকে সবসময় আমরা কিছু না কিছু নিয়ে চলেছি। একটি সুস্থ, স্বাভাবিক ও নীরব জীবন প্রদান করার জন্য প্রকৃতির অবদান বলে শেষ করার মতো নয়। তাই আমাদের প্রকৃতিকে সংরক্ষণ করা উচিত এবং পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো উচিত। প্রকৃতি তথা গাছ হলো আমাদের একমাত্র বন্ধু, যে আমাদের নিঃস্বার্থভাবে অনবরত সজীব অক্সিজেন প্রদান করে চলেছে। আমাদের চারপাশে গাছপালা, নদী, পর্বত, পাহাড়, জলাধার, ঝর্ণা, জলপ্রপাত সবই হলো প্রকৃতির অন্তর্গত। আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়। তার কারণ, পৃথিবীতে ভিন্ন প্রকৃতির প্রাকৃতিক পরিবেশ, মানুষ, তাদের সমাজ, ভাষা, রীতিনীতি দেখা যায়। ভারতেও প্রাকৃতিক বৈচিত্র্য, মানুষের সমাজ, ভাষা, আচার আচরণের পার্থক্য ও ভিন্নতা লক্ষ্য করা যায়। ভারতে ছোট বড় অনেক জলপ্রপাত রয়েছে। তার মধ্যে কর্ণাটক রাজ্যের কুঞ্চিকল জলপ্রপাত ভারতের উচ্চতম জলপ্রপাত। এর উচ্চতা 455 মিটার। পৃথিবীর সবথেকে উচ্চতম জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত। এর উচ্চতা 979 মিটার। এটি ভেনিজুয়েলাতে অবস্থিত। প্রাকৃতিক নিয়মে জলপ্রপাতগুলি ভূমির ঢাল বেয়ে পৃথিবীর প্রধান প্রধান নদীর সৃষ্টি করেছে। সমুদ্রের সবথেকে বড় প্রাণী হল নীলতিমি। অতলস্পর্শী সমুদ্রের বুকে এদের বৃহৎ শরীর নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে। মাছ এদের প্রধান খাদ্য। এরা দল বেঁধে চলতে পছন্দ করলেও কখনো কখনো এদের আলাদাভাবেও বিচরণ করতে দেখা যায়। একটি পূর্ণবয়স্ক নীলতিমি প্রতিদিন গড়ে প্রায় 4 টনের কাছাকাছি ক্রিল বা শ্রিম্প জাতীয় ছোট মাছ খেয়ে থাকে। পৃথিবীতে তিমিই হলো একমাত্র জলজ প্রাণী যে প্রতিদিন হিসাবে এত বিপুল পরিমাণ খাদ্য খেয়ে থাকে। একটি তিমি গড়ে 80 থেকে 90 বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকে। উপকথা, গল্প, সিনেমা ও পৌরাণিক কাহিনীতে তিমি মাছের মানুষ শিকারের কখনো কখনো বর্ণনা থাকলেও বাস্তবে এখনও পর্যন্ত তাদের কাছ থেকে এরকম আচরণ খুবই কম লক্ষ্য করা গেছে। একজন পূর্ণবয়স্ক মানুষকে সম্পূর্ণ গিলে ফেলার জন্য এদের গলা অতটা উপযুক্ত নয়। এদের গলার নিচের খাদ্যনালী বা পথ অনেকটাই সরু হওয়ার দরুন এই কাজটি তার জন্য কিছুটা কষ্টসাধ্য বটে। ভিডিওতে যে প্রাণীটিকে দেখা যাচ্ছে এটি একটি শিল মাছ। এরা সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে শীতল পানিতে বসবাস করে। জলে থাকলেও এরা উপকূলে এসে মাঝে মধ্যে বিশ্রাম নেয়। অনেকে সিন্ধুঘটক বা সি লায়নের সঙ্গে এদের গুলিয়ে ফেললেও এরা উভয়ই দুটি ভিন্ন প্রাণী। বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এদের বেশি পরিমাণে দেখা গেলেও অ্যান্টার্কটিকা ও আর্কটিক মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চলে এদের বিপুল সংখ্যায় দেখতে পাওয়া যায়। এরা শত্রুদের হাত থেকে বাঁচার জন্য অস্ত্র হিসেবে এদের ধারালো দাঁত ব্যবহার করে। এরা খুবই ফ্রেন্ডলি স্বভাবের হয়ে থাকে। শারীরিক গঠনের সঙ্গে তুলনা করলে এদের চোখ আকারে বড় হয়ে থাকে। লবণাক্ত জলের হাত থেকে চোখকে রক্ষা করার জন্য চোখে অবস্থিত ল্যাক্রিমাল গ্রন্থি থেকে ক্রমাগত লুব্রিকেটিং তরল নিঃসৃত হয়। এরা খুবই বুদ্ধিমান, কৌতূহলী ও ট্রিকি হয়ে থাকে। এরা খুবই ভালো সাঁতারু হয়ে থাকে। সেমি অ্যাকোয়াটিক হওয়ায় জলে ও স্থলে উভয় স্থানেই থাকতে সক্ষম। এরা রকফিশ, হ্যারিং, ফ্লোন্ডার, স্যালমন, হ্যাক, স্যান্ডল্যান্স প্রভৃতি জাতীয় ছোট মাছ ও স্কুইড খেয়ে থাকে। এদের গড় জীবনকাল 20 বছর। ডলফিন সমুদ্র জলতলের উপরিভাগে বসবাস করে। এর বৈজ্ঞানিক নাম কারিফানা হিপোরাস। এদের গড় ওজন 150 থেকে 200 কেজি মতো হয়ে থাকে। এরা খুবই নিরীহ ও বন্ধুত্বসুলভ সামুদ্রিক প্রাণী। সারা বিশ্বে বিভিন্ন অ্যাকোয়াটিক পার্কে এদের নিয়ে রোমাঞ্চকর ও চিত্তাকর্ষক শোয়ের ব্যবস্থা করা হয়ে থাকে। বিভিন্ন প্রকারের মাছ, স্কুইড, ছোট ছোট চিংড়ি জাতীয় মাছ এরা খেয়ে থাকে। এদের গড় জীবনকাল 28 থেকে 29 বছর। একটি সুন্দর সমুদ্র সৈকত হতে পারে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য উপযুক্ত স্থান। ভারতের তামিলনাড়ুর মেরিন বিচ, গোয়া রাজ্যের সমুদ্র সৈকত, ওড়িশা রাজ্যের পুরীর সমুদ্র সৈকত, পশ্চিমবঙ্গের দীঘা সহ ভারতে আরও বেশ কতগুলো উল্লেখযোগ্য সমুদ্র সৈকত রয়েছে। সমুদ্র ভ্রমণ একটি রোমাঞ্চকর ও উত্তেজনাময় অনুভূতি। যে কোনো সময় সমুদ্র ভ্রমণের সুযোগ হাতে এলে ভ্রমণ পিপাসু মানুষদের কখনোই তা হাতছাড়া করা উচিত নয়। উত্তাল সমুদ্রের তলদেশে কী আছে তা নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। প্রতিনিয়ত সেই অজানা জগতের রহস্য উন্মোচন করার জন্য চলছে বৈজ্ঞানিক গবেষণা। হাতে কলমে তথ্য সংগ্রহের জন্য মানুষ আজ পৌঁছে গিয়েছে মারিয়ানা খাতের মতো গভীরতম স্থানে, যেখানে প্রতিনিয়ত অজানা বিপদের হাতছানি রয়েছে সর্বত্র। শুধুমাত্র তাই নয়,
জীবনধারণ ও জীবিকা অর্জনের জন্য মানুষকে জাহাজে করে পাড়ি জমাতে হচ্ছে মহাসমুদ্রের বুকে। দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, এভাবে তারা বিভিন্ন কাজের তাগিদে সমুদ্রে পাড়ি জমায়। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে গেলে দেখা যায় প্রচুর সংখ্যক মাছ ধরার ট্রলার ও ছোট বড় মাছ ধরার নৌকো মাছ ধরায় ব্যস্ত। তারা দিনরাত জেগে মাছ ধরে এবং দেশের প্রতিটি প্রান্তে মাছের যোগান সম্ভব হয়। আপনি যদি কখনো সমুদ্রের এই প্রাকৃতিক পরিবেশ ড্রোন ভিউতে দেখে থাকেন, তবে আপনার মনে হবে আপনি স্বপ্নের জগতে বিরাজ করছেন। পরিশেষে বলতে চাই, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।